আপনি কি আপনার ছোট্ট সন্তানের কাশি এবং বুকের ভিড় মানে বুকে জমা কফ নিয়ে চিন্তিত? আপনার সন্তানের শ্বাস-প্রশ্বাসে অসুবিধা হচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ঘরোয়া অনেক পদ্ধতি আমরা কম বেশি সকলেই প্রায় জানি, কিন্তু সঠিকভাবে কিভাবে সেটা প্রয়োগ করতে হবে তা আমাদের ভালোভাবে জানা খুবই দরকার। আসুন এই ভিডিওতে কিছু অসাধারণ নিয়মগুলি বিশদে আলোচনা করি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। যদিও আপনার শিশুরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা সর্বদা সর্বোত্তম, তবে কিছু সহজ এবং কার্যকর ঘরোয়া প্রতিকার রয়েছে যা আপনার শিশুকে স্বস্তি দিতে পারে। এই ভিডিওতে আমি আপনার শিশুর অস্বস্তি কমাতে এবং তাদের সহজে শ্বাস নিতে সাহায্য করার জন্য সেই প্রতিকারগুলির কিছু আলোচনা করব। একটি উষ্ণ কুয়াশা হিউমিডিফায়ার আপনার শিশুর কাশি এবং বুকের ভিড় কমাতে সাহায্য করার জন্য একটি চমৎকার হাতিয়ার। উষ্ণ কুয়াশা মানে জলীয় বাষ্প বাতাসকে আর্দ্র করতে সাহায্য করে, ফলে আপনার শিশুর গলা এবং শ্বাসনালীতে শুষ্কতা এবং জ্বালা প্রতিরোধ করে। আপনার শিশুর ঘুমানোর সময় তার ঘরে হিউমিডিফায়ার রাখুন এবং আপনি তাদের শ্বাস-প্রশ্বাসে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করবেন। আরেকটি কার্যকর প্রতিকার হল আপনার শিশুর অনুনাসিক পথ পরিষ্কার করার জন্য স্যালাইন দ্রবণ ব্যবহার করা। আপনার শিশুর নাকের ছিদ্রে লবণাক্ত দ্রবণটি আলতোভাবে চুষতে একটি বাল্ব সিরিঞ্জ বা অনুনাসিক অ্যাসপিরেটর ব্যবহার করুন। এটি যেকোনো শ্লেষ্মা ভেঙে ফেলতে সাহায্য করবে, যা আপনার শিশুর শ্বাস নেওয়া সহজ করে দেবে। একটি উষ্ণ, বাষ্পীয় ঝর্ণা একটি ভিড়যুক্ত শিশুর জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আপনি যখন গরম ঝর্ণা চালাচ্ছেন তখন আপনার শিশুকে বাথরুমে নিয়ে আসুন এবং বাষ্পে ঘর পূর্ণ হতে দিন। জলীয় বাষ্পপূর্ণ বাতাস আপনার শিশুর বন্ধ নাককে খুলে দিতে সাহায্য করে। আপনার শিশুর বুকে একটি উষ্ণ কম্প্রেস প্রয়োগ করা কাশি এবং বুকের ভিড় থেকে মুক্তি দিতেও সাহায্য করতে পারে। শুধু একটি পরিষ্কার ওয়াশক্লথ উষ্ণ জলে ভিজিয়ে রাখুন, এটি মুড়িয়ে দিন এবং কয়েক মিনিটের জন্য আলতো করে আপনার শিশুর বুকে রাখুন। এটি শ্লেষ্মা ভাঙতে সাহায্য করবে এবং আপনার শিশুর শ্বাস নেওয়া সহজ করবে। আপনার শিশুর ঘুমের সময় মাথা উঁচু করাও কাশি এবং ভিড় থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। আপনার শিশুর গদি একটি বালিশ বা একটি ঘূর্ণিত তোয়ালে দিয়ে উপরে রাখা তাদের গলায় শ্লেষ্মা জমা হওয়া থেকে রোধ করতে সাহায্য করতে পারে, তাদের শ্বাস নেওয়া সহজ করে এবং কাশির ফ্রিকোয়েন্সি কমিয়ে দেয়। আপনার শিশুকে বুকের দুধ খাওয়ানো তাদের কাশি এবং বুকের ভিড় কমাতেও সাহায্য করতে পারে। বুকের দুধে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বৈশিষ্ট্য রয়েছে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। এছাড়াও বুকের দুধ খাওয়ানোর কাজটি আপনার শিশুর গলা প্রশমিত করতে এবং জ্বালা কমাতে সাহায্য করতে পারে। একটি মৃদু ম্যাসেজ আপনার শিশুর কাশি এবং বুকের ভিড়ের জন্য উপশম প্রদান করতে পারে। নারকেল বা জলপাইয়ের তেলের মতো প্রাকৃতিক তেল ব্যবহার করুন এবং আপনার শিশুর বুকে, পিঠে এবং পায়ের তলায় আলতোভাবে ম্যাসাজ করুন। এটি রক্ত সঞ্চালনকে উদ্দীপিত করতে এবং ভিড় দূর করতে সাহায্য করতে পারে। আপনার শিশুকে প্রচুর পরিমাণে তরল খাওয়ানো শ্লেষ্মা পাতলা করতে এবং ভিড় দূর করতেও সাহায্য করতে পারে। বয়স্ক শিশুকে জল দিচ্ছেন না কেন? তাদের ভালোভাবে হাইড্রেটেড রাখা তাদের জন্য শ্লেষ্মা ঝরাতে এবং তাদের শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করবে। তাই তাদেরকে বেশি করে জলপান করান, তবে অবশ্যই নরমাল জল খাওয়াবেন, ঠান্ডা জল একেবারেই নয়। অপরিহার্য তেলগুলি শিশুদের কাশি এবং বুকের ভিড় থেকে ত্রাণ প্রদানের জন্য একটি সহায়ক হাতিয়ার হতে পারে। কয়েক ফোঁটা ইউক্যালিপটাস বা ল্যাভেন্ডার অপরিহার্য তেল বাতাসে ছড়িয়ে দিতে একটি ডিফিউজার ব্যবহার করুন। এই তেলগুলির প্রাকৃতিক ডিকনজেস্ট্যান্ট বৈশিষ্ট্য রয়েছে এবং এটি আপনার শিশুকে সহজে শ্বাস নিতে সাহায্য করতে পারে। শেষ অবধি আপনার শিশুর লক্ষণগুলি পর্যবেক্ষণ করা এবং কয়েক দিনের মধ্যে তাদের অবস্থা খারাপ হলে বা উন্নতি না হলে আপনার শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এই ঘরোয়া প্রতিকারগুলি স্বস্তি প্রদান করতে পারে, তবে এটি নিশ্চিত করা অপরিহার্য যে আপনার শিশুর প্রয়োজনে যথাযথ চিকিৎসা সেবা পায়। উপসংহারে এই ঘরোয়া প্রতিকারগুলি আপনার শিশুর কাশি এবং বুকের ভিড় থেকে কিছুটা উপশম দিতে পারে।
মনে রাখবেন, যে কোনো নতুন চিকিৎসা চেষ্টা করার আগে সর্বদা আপনার শিশুরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন এবং আপনার শিশুর লক্ষণগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। যদি আপনার শিশুর যত্ন সঠিক সময়ের মধ্যে সঠিক ট্রিটমেন্ট মনোযোগ সহকারে নেওয়া হয়, তাহলে আপনার শিশুটি অতি শীঘ্রই এই কাশি এবং বুকের ভিড় জমানো শ্লেষ্মা থেকে দ্রুত পুনরুদ্ধার করবে। ভিডিওটি কার্যকরী মনে হলে অবশ্যই এটিকে শেয়ার করবেন আপনার প্রিয়জন বন্ধুবান্ধবদের মধ্যে এবং ভালো লেগে থাকলে অবশ্যই এটিকে লাইক করবেন। আপনাদের যদি ভিডিওটি বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।